হ্যালো, ওয়েলকাম ব্যাক টু মিষ্টু রিম্পাস কিচেন। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, চিকেন স্প্রিং বেড রোল। তো চিকেন স্প্রিং বেড রোল বানাতে প্রথমে আমরা কড়াই গরম করে তাতে তেল দিয়ে নেব 2 টেবিল স্পুন। তেল গরম হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচি হালকা ব্রাউন হওয়া পর্যন্ত এটাকে ভেজে নেব। তারপরে এর মধ্যে আমরা দিয়ে দেবো গাজর ঝিরিঝিরি করে কেটে রাখা। গাজরটা 1 মিনিটের মতো কুক করে নিয়ে এর মধ্যে ক্যাপসিকাম কুচি দিয়ে দেবো। ক্যাপসিকাম কুচি দিয়ে আবারও একটু 1 মিনিট থেকে 2 মিনিটের মতো নেড়ে চেড়ে নেব। পরিমাণ মতো নুন দিয়ে নেব। এবার অল্প পরিমাণে চিনি দিয়ে দেবো এবং পরিমাণ মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। এরপর আবারও 2 থেকে 4 মিনিটের মতো ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে সিদ্ধ করে রাখা চিকেনের কিমা দিয়ে দেবো। সিদ্ধ করে রাখা চিকেনের কিমা দিয়ে তারপরে আবারও 2 থেকে 3 মিনিটের মতো ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে 1 চামচ সয়া সস দিয়ে দেবো। পরে 1 চামচ রেড চিলি সস ও 1 চামচ গ্রিন চিলি সস দিয়ে দেবো। এরপর আবার 2 থেকে 4 মিনিট ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে এটাকে নামিয়ে দেবো প্লেটে ঠান্ডা হওয়ার জন্য। ব্যাস, তাহলে তৈরি হয়ে গেল আমাদের পুরটা। এরপর ব্রেড ক্রাম্বস বানানোর জন্য পাউরুটির সাইডের অংশগুলি আমরা কেটে বাদ দিয়ে নেব। এই কেটে ফেলা সাইডের অংশগুলো এবার মিক্সিতে ভালো করে গ্রাইন্ড করে নেব। এবার গুঁড়োগুলো যেহেতু হালকা একটু নরম আছে তার জন্য এবার কড়াই গরম করে হালকা আছে এই ব্রেড ক্রাম্বসগুলো একটু ভালো করে ভেজে নেব যাতে এটি করকরে হয়ে যায়। এরপর একটি বাটিতে 1 কাপ ময়দা, পরিমাণ মতো নুন ও পরিমাণ মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নেব। অল্প অল্প জল দিয়ে ভালো করে ব্যাটারটি তৈরি করে নেবেন।
পাউরুটি রোল হয়ে গেলে এরপর যে ব্যাটারটি বানিয়েছিলাম ওটার মধ্যে একবার কোট করে নিয়ে ব্রেড ক্রাম্বস দিয়ে কোট করে দেবো। ব্রেড ক্রাম্বসে ভালো করে কোট করা হয়ে গেলে এগুলি আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবেন। ব্যাস, তারপর গরম তেলে ভেজে নিলেই তৈরি হয়ে গেল আমাদের চিকেন ব্রেড স্প্রিং রোল। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই